আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কবুতরকে ভাত খাওয়ালে কি হয়, কবুতরকে ভাত খাওয়ানো যাবে কিনা সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেই কবুতরকে ভাত খাওয়ানো যাবে কিনা। এর এক কথায় উত্তর হলো কবুতরকে ভাত খাওয়ানো যাবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে কবুতরকে ভাত খাওয়ানো যাবে। প্রথমেই আমরা জেনে নেই কবুতরকে কেন ভাত খাওয়ানো যাবে না। আপনি যদি কবুতরকে ভাত খাওয়ান সেক্ষেত্রে কবুতরগুলো কিন্তু অনেক মোটা হয়ে যাবে, কবুতরগুলোর ওজন বেড়ে যাবে এবং কবুতরের শরীরে অনেক পরিমাণে চর্বি জমে যাবে, যার ফলে কবুতরগুলো আগের মতো ডিম বাচ্চা করবে না। একটা সময় একেবারেই কবুতরগুলো ডিম দেয়া বন্ধ করে দিবে। আপনার কবুতরগুলো যদি উড়ানোর কবুতর হয় আর আপনি যদি সেই কবুতরগুলোকে ভাত খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলো আগের মতো আর উড়বে না, ওড়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। একটা সময় আপনার কবুতরগুলো আর উড়তেই চাইবে না। আপনি যদি আপনার কবুতরগুলোকে ভাত খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলো কৃমির রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি যদি কবুতরকে ভাত খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরের পেটে অনেক বেশি পরিমাণে কৃমি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা কবুতরকে ভাত খাওয়ানো থেকে বিরত থাকবেন। কবুতরকে ভাত খাওয়ালে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক পরিমাণে কমে যায় এবং কবুতর খুব সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এবার আসুন জেনে নেই যে যে ক্ষেত্রে কবুতরকে ভাত খাওয়ানো যাবে। আপনি যদি কোনো সময় কবুতরের খাবার সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কবুতরকে ভাত খাওয়াতে পারেন। অথবা আপনি যদি কবুতরকে অনেক মোটা তাজা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কবুতরকে ভাত খাওয়াতে পারেন। তবে আমার মতে কবুতরকে বেশি ভাত না খাওয়াটাই ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।